told your friend you're not okay? And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and বন্ধুরা fake a কেমন আছেন? smile. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও সুপ্তধারা ঝর্ণায়। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো এই ইকো পার্কের মধ্যেই সুপ্তধারার খুব কাছেই সহস্রধারা ঝর্ণা নামে আরেকটি ঝর্ণা আছে। তাই একসাথে দুটো ঝর্ণাই দেখা হয়ে যাবে এখানে আসলে। Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals. বর্ষাকাল ছাড়া বছরের অন্যান্য সময় এই ঝর্ণায় পানি কম থাকে। Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be ইকো পার্কের মূল গেট থেকে ভিতর দিয়ে ইট বিছানো পথ ধরে 5 কিলোমিটার আসলেই দেখতে পাবেন সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার ট্রেইলটি। by my side, maybe we could be okay. Okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. এক বাইকে 3 জন, একদম খারাপ রাস্তা। আর রিফাত বাইক চালিয়ে যাচ্ছে। আমি জানতাম না রিফাত এত ভালো বাইক চালায়। আল্লাহ ভরসা, দেখা যাক সামনে রাস্তাগুলো খাচুরা। এই ট্রেইল ধরে 40 মিনিট ট্রেকিং করলেই পৌঁছে যাবেন সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কের অন্যতম আকর্ষণ সুন্দর এই ঝর্ণাটি। এই ট্রেইলের শুরুতেই বাঁধানো সিঁড়ি রয়েছে। সিঁড়ি ধরে কিছুটা পথ নেমে আসলেই বিশ্রামের জন্য একটি গোল ঘর রয়েছে। সেখান থেকেই শুরু হয় সুপ্তধারা ট্রেইলের মূল অ্যাডভেঞ্চার। ট্রেইলের শুরুতেই ভাঙাচোরা সিঁড়ি ধরে নামতে হবে প্রায় 10 মিনিটের মতো। তারপর পেয়ে যাবেন একটি ঝিরি পথ। To watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. ঝিরি পথে কিছুটা হাঁটার পর সামনের পর্বে ঘন জঙ্গলে আচ্ছাদিত ট্রেইল। ঝিরি পথে ও পাহাড়ের ট্রেইলে ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট বড় পাথর। পাহাড়ের নীরবতা ভেঙে কুলকুল ধ্বনিতে মুখরিত করে ছায়াপথে বয়ে চলেছে পানির ধারা। ইচ্ছে করবে ছড়ার ঠান্ডা পানিতে পা চুবিয়ে কিছুক্ষণ বসে থাকি। ট্রেকিংয়ের পথ ধরে এগিয়ে গেলে মাঝে মাঝেই কানে আসবে বিভিন্ন পাখির ডাক। চোখে পড়বে রং বেরঙের প্রজাপতি। এক সময় ট্রেকিং শেষ হবে। What's wrong and why you never said you felt that way? Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray. পাহাড়ের মাছ থেকে উকি দেবে অনিন্দ সুন্দরী সুপ্তধারা। সুপ্তধারা আসলে একটি সুন্দর ঝর্ণার মিলিত রূপ। এর আসল সৌন্দর্য দেখতে হলে আপনাকে যেতে হবে বর্ষায়। অন্য সময় এই ঝর্ণা সুপ্ত অবস্থায় থাকে বলে এর নাম দেয়া হয়েছে সুপ্তধারা ঝর্ণা। সুপ্তধারা যখন জাগ্রত হয়ে ওঠে এর বুনো রূপ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। পাশাপাশি 3টি বুনো ধারা পাহাড়ের কোল বেয়ে নেমে এসেছে পাথরের ওপর, যেন 3 বোন পাহাড়ের কোল বেয়ে ঝরে পড়ছে অনন্তকাল ধরে। ভ্রমণকারীরাও মুগ্ধ হয়ে এর সৌন্দর্য সুধা পান করে আর ঝর্ণার পানিতে শরীর ভিজিয়ে ক্লান্তি দূর করে। But I know you can't tell, like nothing I felt. My mind overwhelmed,
চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে ১৯৯৮ সালে এই বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কটি প্রতিষ্ঠিত হয়। ৮০৮ হেক্টর জমি নিয়ে এই অভয়ারণ্যটি গঠিত। ১৯৯৬ একরের পার্কটি ২ অংশে বিভক্ত। ১,০০০ একর জায়গায় বোটানিক্যাল গার্ডেন ও ৯৯৬ একর জায়গা জুড়ে ইকো পার্ক এলাকা। জীববৈচিত্র্য সংরক্ষণ ও বন্যপ্রাণী অভয়ারণ্য এবং পর্যটকদের বিনোদনের জন্য বন বিভাগের প্রচেষ্টায় গড়ে ওঠা পার্কটিতে রয়েছে বিরল প্রজাতির গাছপালা, হাজারো রকমের নজর কাড়া ফুলের গাছ, কৃত্রিম লেক ও নানান প্রজাতির জীববৈচিত্র্য। রয়েছে সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা, পিকনিক স্পট, বিশ্রামের ছাউনি। Said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long.